এক্সকিউজ মি, এখানে বসতে পারি? সরি, কালকে না একটু মানে ঠান্ডা তো, ওই জন্য একটু মানে হয়ে গিয়েছে। প্লিজ কিছু মনে করবেন না, প্লিজ কিছু মনে করবে না। Excuse me, hello. No. Hey guys, welcome to my YouTube channel. তো গাইস, আজকে ভিডিওটা দেখলে কেমন লাগলো বলো। তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। ভাই এত কষ্ট করছে, বাকিটা যা করার তোমরা করে দাও। ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দাও।